মা পৃথিবীর সেরা। কবি মুক্তা বকুল। তোমরা আমার বড় স্নেহের সন্তান। কত মমতায়, কত ভালোবাসায়, কত আদরে তোমাদের মানুষ করেছি। আমি যখন নিজেকে বুঝি না, সংসার বুঝি না, পৃথিবী সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তখন থেকেই তোমরা আমার অস্তিত্বে মিশে আছো। আমার নিজের মা ছিল না, শাশুড়ি মা ছিল না। আমি তেমন সুন্দর ছিলাম বলে যারা আমাকে চোখের শূল মনে করত, আমাকে কতভাবে অবহেলা করেছে, নিগৃহীত করেছে, নিপীড়ন করেছে ওরা। আপন বলতে একজনই ছিল, বড় ননদিনী। তিনি মাঝে মাঝে আমার খবর রাখতেন। তোমাদের বাবা, তার কথা না বলাই ভালো। তার ভেতরে না ছিল হৃদয়, না ছিল মন, না ছিল মমতা, না ছিল প্রেম। গরিবের মেয়ে বলে কত অবহেলাই না করেছে আমাকে। তোমরা দু ভাইয়ের একজনের বয়স যখন মাত্র 5 মাস, তখনই ছোটর অস্তিত্ব অনুভব করি। পৃথিবী বিষয়ে আমি এতটাই অজ্ঞ ছিলাম যে সচেতনতা, জন্ম নিয়ন্ত্রণ এগুলো দেখা বা বোঝার বয়স, সময় কোনোটাই হয়নি। এসব কারণে তোমাদের বাবা আমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছে, অবজ্ঞা করেছে। মুখ বুজে সহ্য করা ছাড়া কোনো উপায় ছিল না। এত কিছুর পরেও তোমাদের আমি মানুষ করেছি, একসঙ্গে দুজনকেই বুকে দুধ দিয়েছি। আমি আমার সমস্ত শক্তি দিয়ে তোমাদের দু ভাইকে আগলে রেখেছি। সেলাইয়ের কাজ করেছি, টিউশনি করেছি, মুরগি পুষেছি। সংসারের কাজ, তোমাদের দেখাশোনা, তোমাদের লেখাপড়া, তোমাদের চাহিদা কোনো কিছুই কখনো অপূর্ণ রাখিনি। সমস্ত দুঃখ কষ্টকে জয় করে যখনই তোমাদের এই দুঃখিনী মা একটু সুখের সন্ধান করেছি, ততদিনে তোমরা অনেক বড় হয়েছ, সব বুঝতে শিখেছ। শুধু বুঝতে শিখোনি তোমাদের দুঃখিনী মাকে। বড় হবার সাথে সাথে তোমাদের বংশমর্যাদা তোমাদের কাছে বড় বলে মনে হলো। তোমাদের দুঃখিনী মায়ের অবদান ভুলে গেলে কৃতজ্ঞতাও প্রকাশ করলে না। একজন মায়ের হৃদয় সাগরের মতো বড়, আকাশের মতো উদার। এখানে ছোট কিছুর অস্তিত্ব নেই। তোমরা কি কেউ কখনো আকাশের সীমানা খুঁজে পেয়েছ? সাগরের গভীরতা এতটুকু মেপেছ? পাওনি, মাপনি। তেমনি মায়ের ভালোবাসার সীমা পরিসীমা নেই। সন্ধানও নিলে না, কোনোদিন খুঁজে দেখার প্রয়োজন অনুভব করলে না। আশীর্বাদ করি, ভালো থেকো তোমরা। তবুও আমি গর্ব করব, আমি সার্থক মা। সন্তানের কাছে মায়ের কোনো আবদার থাকে না। তোমরা কখনো আকাশের কষ্ট দেখেছ? তোমরা কেউ সাগরের কান্না শুনেছ? তোমরা কেউ কখনো মায়ের ভালোবাসার কমতি বুঝেছ? না, বুঝতে চেষ্টা করনি। জেনে নিও, মা পৃথিবীর সেরা মানুষ।